আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, ডক্টর হেসেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের সাথে এমন একটি মিরাকল রেমেডি শেয়ার করব যেটা আপনার লাংসকে পরিষ্কার করবে, যার কারণে আপনার কাশি দূর হয়ে যাবে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করবে। এই সিরাপটি বানাতে মাত্র 30 মিনিট সময় লাগে, আর উপকরণ তো আপনার হেসেলেই আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য খুব স্পেশাল একটি রেমেডি অপেক্ষা করছে। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমাদের প্রথমে লাগবে তেজপাতা। আমি এখানে 15টি তেজপাতা নিয়েছি। তারপর এগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে নিব। তেজপাতা আমাদের সুস্থ রাখতে অনেক বড় ভূমিকা পালন করে। এটা প্রাকৃতিক রেমেডি যেটা সর্দি, কাশি, গলা ব্যথা, সাইনাস, সিজনাল ফ্লু এবং রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন আরোগ্য করতে সাহায্য করে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই বাচ্চা বুড়ো সবাই কিন্তু অনায়াসে এটা খেতে পারবে। আর এটা খেতে এত টেস্টি যে আপনার বাচ্চা নিজে চেয়ে খাবে। আর আপনি যদি ধূমপান করে থাকেন তাহলে এই রেমেডিটি অবশ্যই খাবেন, কারণ এটা লাংসকে পরিষ্কার করতে সাহায্য করে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ লবঙ্গ। লবঙ্গ মাইগ্রেন এবং মাথা ব্যথার সমস্যা কমাতে সাহায্য করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সর্দি, জ্বর, কাশি, সাইনাস ইত্যাদির হাত থেকে কিন্তু লবঙ্গ আমাদের বাঁচায়। পাশাপাশি লবঙ্গ কিন্তু ব্লাড পিউরিফিকেশনের কাজটাও করে দিচ্ছে। আর দিচ্ছি 1 চামচ কালো জিরা। কালো জিরার কথা আমরা সবাই জানি যে কালো জিরা খুবই উপকারী, বিশেষ করে ঠান্ডার জন্য, কাশির জন্য, এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের মতো রোগ থেকে সুরক্ষা দিতে সাহায্য করে। একটা প্যানের মধ্যে সবগুলো উপকরণ নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে 1.5 গ্লাস পানি দিয়ে দিব। তারপর এই মিশ্রণটাকে খুব ভালো মতো চুলাতে জাল করে ফুটিয়ে নিচ্ছি। একটা প্যানের মধ্যে 15 চামচ চিনি দিচ্ছি। আপনি চাইলে এখানে ব্রাউন সুগার ইউজ করতে পারেন। এই 15 চামচ চিনিকে আমি চুলাতে দিয়ে ক্যারামেল করে নিব। ক্যারামেলের জন্যই কিন্তু এটা ঘন হবে সিরাপটা, এবং স্বাদটাও খুব মিষ্টি হবে। এজন্য বাচ্চারাও এটাকে খুব পছন্দ করে, কারণ খেতে খুব মিষ্টি হয়। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে আর ব্রাউন কালার হবে, তখন জাল করে রাখা তেজপাতা, কালো জিরা আর লবঙ্গের পানিটা এটার মধ্যে দিয়ে দিব। ক্যারামেল আর মিশ্রণটা খুব ভালো মতো নেড়ে নেড়ে মেশাতে হবে, যাতে করে ক্যারামেলের শক্তটা নিচে না থাকে। ডিয়ার ভিউয়ার্স, পুরো এই প্রসেসটার মধ্যে কিন্তু চুলার আঁচটা মাঝারি রাখবেন। হাই হিটে এটা করলে কিন্তু এটা পুড়ে যাবে। যখন ক্যারামেলটা পানির সাথে মিশে যাবে, তারপর আরো 5 মিনিট ফোটাবো। ফোটানোর পর এটাকে নামিয়ে নিব। ঠিক 5 মিনিট পর চুলাটাকে আমি বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করার জন্য এক সাইড করে রেখে দিব, কারণ পর স্টেপে যাওয়ার জন্য আগে এটাকে ঠান্ডা হতে হবে। সিরাপটা ঠান্ডা হতে হতে চলুন তাহলে আমরা আরেকটা কাজ করে আসি। একটা পাত্রের মধ্যে আমি বেকিং সোডা দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর এর মধ্যে পানি দিয়ে দিলাম। এর মধ্যে একটা লেবু দিয়ে এটাকে আমি খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বেকিং সোডা দিয়ে ধোয়ার কারণ হচ্ছে যাতে এখানে কোনো ব্যাকটেরিয়া বা জার্মস না থাকে। আমাদের সিরাপে একমাত্র কাঁচা উপকরণ আমরা এই লেবুটাকে ইউজ করছি, এই জন্য এটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নিলাম। লেবুটাকে কেটে এর অর্ধেক অংশ দিয়ে জুস বানাবো, আর বাকি অর্ধেকটা গোল গোল স্লাইস করে কেটে নিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, লেবুতে রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে এবং ঠান্ডা লাগা প্রতিরোধ করে। এছাড়াও লেবু শ্বাসনালীর প্রদাহ এবং গলা ব্যথা দূর করতেও কিন্তু সাহায্য করে। তারপর ঠান্ডা হওয়া ক্যারামেলের মিশ্রণটা একটা কাচের জারের মধ্যে ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেলে এর মধ্যে লেবুর রসটুকু দিয়ে দিব। দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে মেশাতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2টো লেবুর স্লাইস। ব্যাস হয়ে গেল আমাদের কফের সিরাপ। এটা 1 টেবিল চামচ করে 3 বেলা খাবারের আগে খেতে থাকুন। দেখবেন যে আপনার কাশির সমস্যা চলে গেছে, আর লাংসও পরিষ্কার হয়ে যাচ্ছে। আর বাচ্চারা খাবে 1 চামচ করে 2 বার। এই সিরাপটি ফ্রিজে রেখে 17 দিন পর্যন্ত খেতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।